অবিরাম পাঠশালায় ছোট্ট সোনাদের অভিনন্দন। বন্ধুরা, আজকে আমরা শিখব জানব পাখিদের নাম বাংলা ও ইংরেজিতে। মাছরাঙা পাখি, KINGFISHER, কিংফিশার মানে মাছরাঙা। ময়ূর, PEACOCK, পিকক মানে ময়ূর। এবার দেখে নাও ময়ূরটা পাখনা মেললে কেমন দেখতে লাগে। কোকিল, CUCKOO, কাকু মানে কোকিল। পেঁচা, OWL, আউল, আউল মানে পেঁচা। কাকাতুয়া, COCKATOO, কাকাটু মানে কাকাতুয়া। বুলবুলি, BULBUL, বুলবুল, বুলবুল মানে বুলবুলি। ময়না, MYNA, ময়না, ময়না মানে ময়না পাখি। টিয়া, PARROT, প্যারট, প্যারট মানে টিয়া। টুনটুনি, TAILOR, টেইলর বার্ড, BIRD, বার্ড, টেইলর বার্ড মানে টুনটুনি। দোয়েল, WAGTAIL, ওয়েটটেল মানে দোয়েল। বাবুই, WEAVER, ওয়েভার মানে বাবুই। পায়রা, PIGEON, পিজিয়ান মানে পায়রা। কাঠঠোকরা, WOODPECKER, উডপেকার মানে কাঠঠোকরা। ঘুঘু, DOVE, ডাভ মানে হলো ঘুঘু পাখি। কাক, CROW, ক্রো মানে কাক। শকুন, VULTURE, ভালচার, ভালচার মানে হলো শকুন। সারস, EGRET, এগ্রেট, এগ্রেট মানে সারস পাখি। চড়ুই, SPARROW, স্প্যারো মানে চড়ুই। পেঙ্গুইন, PENGUIN, পেঙ্গুইন। ইমু পাখি, EMU, ইমু, ইমু মানে হলো ইমু পাখি। বন্ধুরা, আজকে তাহলে এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে লাইক দিতে ভুলো না যেন। আর মাকে বলো আরও এইরকম ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে। বাই বাই বন্ধুরা।